ব্লু স্টারের মতন ব্র্যান্ড, একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে মাত্র 10,000 টাকাতে, 10,000 টাকার 1 টন সিরিজে মাত্র 10,000 টাকাতে কাস্টমার বাইব্যাক এক্সচেঞ্জে, প্রোডাক্ট এক্সচেঞ্জে এই ধরনের প্রোডাক্ট ফুল অফ কপারে 200% কপার। কাস্টমার যদি এরকম কোনো ভেরিফাই করতে চায় যে না আমাকে তামা দিচ্ছে না অ্যালুমিনিয়াম দিচ্ছে, তা পুরো 100% এখানে কপারের ডিটেলস দেওয়ার জন্য আমরা রেডি রয়েছি। আসবে দেখতে প্রোডাক্ট নিতে হলে আসতে হবে একই জায়গা একই ঠিকানা, আরিয়ান হোম সলিউশন, দমদম ব্রাঞ্চে। দমদম ব্রাঞ্চ আর বেলগাছিয়া ব্রাঞ্চে আসলেই প্রোডাক্টের সম্ভার পেয়ে যাবে। থ্যাংক ইউ।